আর হে দাদা দে দে না খাইলে মোদ পাস্তি হ্যাঁ নেবে না ভাত না খাইলে পাস্তি এই তো কইছে আর কার কিছু আরে তো ওই যে ওই পোক কইয়া ওই যে ও তো আমনে ছি ওকে আমি আনছি সর সর টাও দিন করে এত মধু চা করছে কোনোদিন আমি কাছে দিই নাই এখন এই ছেলে বড় ছেলে বলছে আবার এই অবস্থা কি গরমে কামে না কামে আমার মন তো করে না কি করে ওই হাইকা গায়া আমি আনছি লাগবে তো গায় না আরে দশ দিন আগে পোকালাইল আপনার কামে না কি মন্ত্র আছে চাকি বাইরে লাই পোক মধু খায় ওগুলো না খাবে না নিচে আছে পায়খানা সাদা তো আছে না এই যে আছে তুমি এই যে আছে গন্ধ ঠায় আমি গন্ধ আছে না গন্ধ মুই যা বলছি আমি আর দুই এলে ছিলাম ভালো মো ঘরে বা তো এই আছে কাম রাই না কেন কি মন্ত্র জানেন না কি আরে দেখো না মধু পাস করে তো আই ও ইয়ে সশিলা দেখি এই আবার কি কো জলের মধু খুব ভালো তুমি ধরো ভালো হয়ে গেল ভালো মেলবে ভালো বেশি আমনে দেন তোর কি দুই সিট দেয়
দেখেন আপনি দৌড়ুন না, লিখুন কামড়াবে আরে মধু খাব শখ হলো এত পোকা না খাও নাই তো দেখ